Dear students, welcome to new curriculum English learning. Learning English is staying at home. Are you ready to learn? Get ready to learn with fun. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের এক্সপিরিয়েন্স 2 এর লাস্ট অ্যাক্টিভিটি 2.4.1 থেকে আজকের কি বলে অ্যাক্টিভিটিটি নিয়েছি। আর বুঝতেই পারছো যে 2.4 লার্নিং সাইকেলের চতুর্থ ধাপ, মানে এই 4এই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। আর এছাড়া এইটা পরীক্ষা নিয়েই কিন্তু তোমাদেরকে মূল্যায়ন করা হবে প্রত্যেকটা পাঠে, এই প্রত্যেকটা এক্সপিরিয়েন্সে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এই এক্সপিরিয়েন্স 2 এর এটা এখান থেকে কিন্তু পরীক্ষা হবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে দেখেই নাও কি করতে হবে। নাও সিলেক্ট এ পোয়েম, একটি কবিতা নির্বাচন করো, ইন বাংলা অর ইংলিশ, বাংলায় অথবা ইংরেজিতে, ফ্রম ইউর টেক্সট বুক অর এনি আদার বুক, তোমার পাঠ্য বই থেকে অথবা যে কোনো বই থেকে, দ্যাট ডিসপ্লেস, যা প্রদর্শন করে বা তুলে ধরে। তাহলে সেই কবিতাটা, দ্যাট মানে ওই কবিতাটা তুলে ধরে, কি তুলে ধরে? দ্য বিউটি অফ নেচার, প্রাকৃতিক সৌন্দর্য। দেন তারপর ইন গ্রুপস, দলে, আইডেন্টিফাই দ্য ইমেজেস, ইমেজ, এই যে ইমেজটা কি সেটা বুঝতে হবে, ইমেজগুলো চিহ্নিত করো। দ্যাট ক্যান বি ভিজুয়ালাইজড, যেগুলো ভিজুয়ালাইজড মানে যেগুলো দৃশ্যমান হতে পারে বা দেখা যাবে, মানে চোখে আমরা দেখি না, চোখ দিয়ে দেখা যায় সেগুলো। হার্ড, যেগুলো শোনা যাবে। তাহলে ইমেজগুলো কি? ভিজুয়ালাইজড ইমেজ, হার্ড ইমেজ, মানে যেগুলো শুনলেই বোঝা যায়, শুনলেই যে যার ছবি মনের মধ্যে ভেসে ওঠে সেটার কথা বলা আছে। অ্যান্ড সেন্সড ইমেজ, আর সেন্সড ইমেজটা হচ্ছে কি, এই চোখেও দেখা যায় না, এই যে শোনাও যায় না, কিন্তু হৃদয় দিয়ে উপলব্ধি করা যায় সেই ইমেজ ইন দ্য পোয়েম। তাহলে যে কবিতাটা তুমি বাছাই করতে বলা হয়েছে সেটাতে খুঁজে বের করতে হবে কি, এই ইমেজগুলো যেগুলো দেখা যায়, শোনা যায় এবং হৃদয় দিয়ে অনুভব করা যায়। দেন তারপর ডেসক্রাইব, বর্ণনা করো, হাউ দ্য ইমেজেস, কেমন করে ছবিগুলো কন্ট্রিবিউট টু মেকিং এ কানেকশন, কানেকশন মানে সম্পর্ক, বিটুইন ইউ অ্যান্ড নেচার, কিভাবে তোমার এবং প্রকৃতির মধ্যে একটি সম্পর্ক তৈরি করে এই যে ইমেজগুলো। তার মানে কবিতা যখন পড়বে, পড়তে পড়তে ওই ইমেজের কথা যখন পড়বে, তখন তোমার মনের মধ্যে একটা ছবি ভেসে উঠবে। হ্যাঁ, কিসের ছবি? যেহেতু কবিতাটা নিতে হবে নেচার সম্পর্কে, তাহলে সেই নেচারের, প্রকৃতির ছবি মনের মধ্যে ভেসে উঠবে কবিতা পড়ার সময়। ফাইনালি, পরিশেষে, শেয়ার ইউর রেসপন্সেস উইথ দ্য ক্লাস, তোমার উত্তরগুলো ক্লাসের সবার সাথে আলোচনা করো। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এই মোটামুটি অ্যাক্টিভিটি মানে যা কী করতে হবে তোমাদের বুঝে নিলে। এখন তাহলে চলে যাওয়া যাক কীভাবে এই কাজ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে প্রথম কাজটা বলা হয়েছে কি, কবিতা বেছে নেওয়া। হ্যাঁ, একটা কবিতা কিন্তু এই যে নেচার ট্যাপেস্ট্রিতে এই অংশে কিন্তু একটা কবিতা, আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর, এটা কিন্তু তুলে দেওয়া হয়েছে। এটা বাংলা কবিতা, আসলে ইংলিশ কবিতার ইংলিশ প্রশ্ন উত্তর ইংরেজিতে হয় ভালো, কিন্তু বাংলায় যেহেতু প্রথম নিউ কারিকুলাম, বুঝতে একটু সুবিধা হবে, সেই জন্য বাংলাটাও সাথে রাখলাম। আর যেহেতু তোমাদের পাঠ্য বই দেওয়া আছে, আমি এই প্রশ্নটা তোমাদের বুঝিয়ে দেবো বাংলা ইংরেজি মিলেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মনে রাখবে বিষয়টা কিন্তু বোঝাটাই জরুরি। তুমি যখন বুঝে যাবে তখন কিন্তু যে কোনো প্রশ্নের উত্তর নিজের মতো করে লিখতে পারবে। তাহলে দেখে নিই চলো কীভাবে কী করতে হবে। আর এখানে অবশ্যই শেষে নিউ ওয়ার্ডসগুলো আছে, সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করব। তাহলে প্রথমে তোমাকে একটা নেচারের উপর একটা কবিতা বেছে নিতে বলা হয়েছে। ওকে, তাহলে আমি যে কবিতাটা তোমাদের জন্য দিয়েছি, তাহলে দেখে নাও, আই ওয়ান্ডার্ড লোনলি অ্যাজ এ ক্লাউড। এটা তোমাদের অষ্টম শ্রেণীর বইয়ের ইংরেজি কবিতা। যেহেতু তোমরা নিউ কারিকুলামে এই কবিতাটা পাও নাই, এই জন্য এটা একটা নতুন কবিতা তোমার কাছে হবে, সেটাও আমি তোমাদের জানার জন্য দিয়ে দিলাম। তাহলে কবিতাও পড়া হবে, আবার এই নতুন কারিকুলামের বই যেটা পড়ানি সেটাও পড়া হবে, আর এই পার্টটাও বুঝে নেওয়া হবে। ওকে, তাহলে আমরা দেখে নিই, আই ওয়ান্ডার্ড লোনলি অ্যাজ এ ক্লাউড, রিটেন বাই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা। আই ওয়ান্ডার্ড, আমি বেরিয়েছিলাম, লোনলি অ্যাজ এ ক্লাউড, মেঘের মতো একাকী আমি ভেসে বেরিয়েছিলাম। কবিতা কিন্তু কল্পনার বিষয়, আনন্দের বিষয়, কল্পনার মাধ্যমে অনুভূতি দিয়ে কবিতার আনন্দ বুঝে নিতে হবে আর মেসেজটা জেনে নিতে হবে। তাহলে আমরা দেখে নিই, আই ওয়ান্ডার্ড লোনলি অ্যাজ এ ক্লাউড, আমি ভেসে বেরিয়েছিলাম মেঘের মতো একাকী, দ্যাট ফ্লোটস অন হাই ওয়ার, মানে ওভার, ভেলস অ্যান্ড হিলস, যেটা ভেসে বেড়ায়। কোথায় মেঘ, কোথায় ভেসে বেড়ায়? এই যে ভ্যালিজ, ভেলস মানে ভ্যালিজ, উপত্যকা এবং পাহাড়ের উপর দিয়ে ভেসে বেড়ায়। তাহলে কবি কিন্তু দেখো কল্পনায় ভেসে বেড়াচ্ছে উপত্যকা এবং পাহাড়ের উপর দিয়ে। হোয়েন অল অ্যাট ওয়ান্স আই স এ ক্রাউড, তখন
তৎক্ষণাৎ আমি দেখতে পেলাম, মানে কবি বলছেন কি দেখতে পেলাম, এ ক্রাউড, ক্রাউড মানে ভিড়, কিসের ভিড়, এ হোস্ট, হোস্ট হচ্ছে আমন্ত্রণকারী, এই আমন্ত্রণকারী কারা, অফ গোল্ডেন ড্যাফোডিলস, ড্যাফোডিল হচ্ছে ফুল, সোনালি ড্যাফোডিল ফুলের আমন্ত্রণকারী, মানে যখন আকাশ দিয়ে ভেসে বেড়াচ্ছে, এই যেখানে লাস্টে দেখো ছবি দেওয়া আছে এই ড্যাফোডিল ফ্লাওয়ার্স, এটা নিয়ে এই প্রকৃতির সম্পর্কেই কিন্তু ছবিটি লিখছে, ভেসে বেড়াচ্ছে, এই ছবিগুলোই যখন আকাশ দিয়ে ভেসে বেড়াচ্ছে কবি কল্পনায়, তখন এই ছবি তার চোখে পড়ে তার মনের মধ্যে, তাহলে এই এই চিত্র ভেসে ওঠে, এবং ওই ছবিগুলো ড্যাফোডিলগুলো তাকে যেন হাত দিয়ে আমন্ত্রণ জানাচ্ছে, আসো, বেরিয়ে যাও, দেখো, এরকম আর কি, সেটা প্রকাশ করেছে। এ হোস্ট অফ গোল্ডেন ড্যাফোডিলস বিসাইড দ্য লেক, তাহলে ওই কী বলে, ড্যাফোডিলগুলো ফুটে আছে কোথায়, লেক পাশে, লেকের পাশে মানে হ্রদের পাশে, বিনিথ দ্য ট্রিজ, গাছের নিচে, পাশেই গাছ আছে, এটা কল্পনা করা হয়েছে। ফ্লাটারিং অ্যান্ড ড্যান্সিং ইন দ্য ব্রিজ, ফ্লাটারিং মানে দোল খাচ্ছে এবং নাচছে, ইন দ্য ব্রিজ মৃদুমন্দ বাতাসে, মানে এই বোঝানো হচ্ছে যে এই যে ফুলগুলো এখানে, এই ফুলের উপর বাতাস পড়ছে এবং দোল খাচ্ছে এবং নাচছে, সেই প্রাকৃতিক সৌন্দর্য এখানে এই কবিতায় তুলে ধরা হয়েছে। এরপরে পরের স্ট্যান্ডে আছে কন্টিনিউয়াস, অনবরত, অ্যাজ দ্য স্টার্স দ্যাট শাইন, তারকারাজি যেমন কিরণ দেয়, অ্যান্ড টুইঙ্কল অন দ্য মিল্কি ওয়ে, মিল্কি ওয়ে হচ্ছে ছায়াপথ, আকাশে অগণিত তারা একেবারে একটা আলোর ছটা নিয়ে কিন্তু কোটি কোটি তারা থাকে, ওটাকে ছায়াপথ বলা হয়, সেটার সাথে তুলনা করা হয়েছে। কন্টিনিউয়াস অ্যাজ দ্য স্টার্স দ্যাট শাইন অ্যান্ড টুইঙ্কল অন দ্য মিল্কি ওয়ে, টুইঙ্কল মানে ঝিকিমিকি করে, সেই ছায়াপথে ঝিকিমিকি করে অনবরত তারকা যেমন, সেই রকমভাবে দে স্ট্রেসড মানে তারা ছড়িয়েছিল, দে মানে ওই ড্যাফোডিল ফুলগুলো, ইন নেভার এন্ডিং লাইন, ইন নেভার এন্ডিং লাইন মানে সারি, তাহলে ফুল গাছ সারি সারি থাকে, নেভার এন্ডিং লাইন মানে অসংখ্য সারিতে, এই যে এখানে দেখো ফুল গাছের ছবি দিয়েছে, এই মানে হাজার হাজার সারিতে, এটা মিন করেছে, হ্যাঁ, নেভার এন্ডিং লাইন ছড়িয়েছিল। অ্যালং দ্য মার্জিন অফ এ বে, বে মানে সাগর, উপসাগরের, অ্যালং দ্য মার্জিন অফ কিনারা বরাবরে, মানে উপসাগরের কাছে এই ফুলগুলো বলা হচ্ছে, বোঝানো হচ্ছে, সেখানেই এই হাজার হাজার ফুল সারিবদ্ধভাবে যেন তারার মতো ঝিকিমিকি করছিল এবং কবিকে আমন্ত্রণ জানাচ্ছিল। 10,000 স আই অ্যাট এ গ্ল্যান্স, আমি দেখতে পেলাম এক নজরে 10,000, মানে অসংখ্য ফুলকে এখানে বোঝানো হয়েছে 10,000 বলতে। টসিং দেয়ার হেডস, টসিং মানে আবার দোল খাওয়া, তাদের মাথাগুলো নাড়িয়ে, ইন স্প্রাইটলি ড্যান্স, স্প্রাইটলি ড্যান্স মানে প্রাণবন্ত নৃত্যে, মানে সতেজ নৃত্যে সুন্দরভাবে নেচে নেচে এই ড্যাফোডিলগুলো ফুলগুলো যেন কবিকে কি বলে, আহ্বান জানাচ্ছে। তাহলে এটা প্রকৃতি নির্ভর একটা কবি, হ্যাঁ, সেটাই এখানে তুলে ধরা হচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের হচ্ছে মূল কাজ কি, যে এই কবিতাটাও জানা হয়ে গেলো, কবিতা না বুঝলে তো তুমি কোনো কিছু বর্ণনা করতে পারবে না। এটা কিন্তু পরে তোমাকে কিভাবে এই কবিতা বুঝতে সাহায্য করলো, ইমেজগুলো সেইটাকে সম্পর্কিত করলো, কানেক্টেড করলো, সেটা বুঝতে হলে তাহলে তো কবিতাটা তোমাকে একদম সুন্দরভাবে বুঝে নিতে হবে, তাই না? তাহলে এই কবিতাটা বোঝা হয়ে গেল। এখন আমরা এই যে এখানে দেখো, এই যে ক্লাউড এটা হচ্ছে ভিজুয়ালাইজড, এই ইমেজটা কিন্তু আকাশ তো দেখাই যায়, এই যে ভ্যালিজ অ্যান্ড হিলস, ভেলস অ্যান্ড হিলস, উপত্যকা এবং পাহাড় এগুলো দেখা যায়। তারপরে গোল্ডেন ড্যাফোডিল, সোনালি ড্যাফোডিল, তো ফুলগুলো দেখাই যায়, এইগুলো হচ্ছে ভিজুয়ালাইজড ইমেজ, তার মানে যেগুলো দৃশ্যমান, তাই না? এরপরে ইন দ্য ব্রিজ, এই যে মৃদুমন্দ বাতাস কিন্তু দেখা যায় না, এটা কি করা যায়, অনুভব করা যায়, তাই না? তাহলে এই যে বিষয়গুলো, ইমেজগুলো যেগুলো দেখা যায়, যেগুলো অনুভব করা যায়, তাহলে তুমি যখন বুঝে যাবে, কবিতা পড়ে যখন অর্থ বুঝবে, তখন কিন্তু এইভাবে যে কোনো লেখা তোমাকে লিখতে বললে লিখতে পারবে। তাহলে বোঝাটা হচ্ছে মূল ব্যাপার। যে কোনো কবিতা, এই কবিতাটা দিলাম, যে কোনো কবিতা তুমি যখন যে কবিতা পড়বে সেটা যখন বুঝতে পারবে এইভাবে, তখন কিন্তু এই ইমেজগুলোর সম্পর্কে বর্ণনা করতে আর তোমার কোনো সমস্যা হবে না। সেই কারণে তো আমি বলছি যে আমি যে পাঠটা দিচ্ছি, এটা কিন্তু মুখস্থ করার কিছু নাই, জাস্ট সব কিছু বোঝার এবং জানার বিষয়। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমাদের এখানে আর একটা কবিতা যেটা বইয়ে দেওয়া আছে, সেখানেও আমরা একটু আলোচনা করে দিই, যাতে তোমার বোঝার সুবিধা হয়। হ্যাঁ, তাহলে এই অ্যান্সারটা
কি হতে পারে? অ্যাক্টিভিটি 9 অ্যাক্টিভিটি 2.4 অ্যান্সার। তাহলে আইডেন্টিফাইড ইমেজেস, তোমাকে কিন্তু ইমেজগুলো বলতে পারছে যে ভিজুয়ালাইজড ইমেজ, যেগুলো চোখে দেখা যায়। ক্লাউড দেখা যায়, কবিতায় তো পড়ে নিলাম। ভেলস অ্যান্ড হিলস মানে উপত্যকা এবং পাহাড় দেখা যায়। গোল্ডেন ড্যাফোডিল, সোনালি রঙের এই যে ড্যাফোডিলগুলো এখানে আছে, এটাও দেখা যাচ্ছে। হ্যাঁ, তাহলে দেখা যায় লেক, ট্রিজ, হ্রদ, ট্রিজ, এগুলো ভিজুয়ালাইজড ইমেজ, তাই না? একদম সহজ হয়ে যাচ্ছে নিশ্চয়ই, এখন বুঝতে পারছো যে কোনো কবিতা থেকে ভিজুয়ালাইজড ইমেজ তুমি কিন্তু খুঁজে বের করে বর্ণনা করতে পারবে। স্টার্স, তারকাগুলো, মিল্কি ওয়ে, ছায়াপথ, মার্জিন অফ এ বে মানে বে মানে সাগর, সাগরের একেবারে কিনারা বে বরাবরে। তাহলে এগুলো ভিজুয়ালাইজড ইমেজ নিশ্চয়ই। তাহলে এখন যে কোনো কবিতায় তুমি কি করতে পারবে? এবার ভিজুয়ালাইজড ইমেজকে তুমি বর্ণনা করতে পারবে বা আলাদা করে লিখতে পারবে, চিহ্নিত করতে পারবে। এবার সেন্সড ইমেজ, সেন্সড ইমেজ তাহলে ফ্লাটারিং অ্যান্ড ড্যান্সিং ইন দ্য ব্রিজ, এই যে ইন দ্য মৃদুমন্দ বাতাসে দোল খাচ্ছে এবং নাচছে, কি ড্যাফোডিল ফুলগুলো আমার কবিতায় যেটা জানলাম খাচ্ছে, তাই না? তাহলে এই যে ব্রিজ মানে মৃদুমন্দ বাতাসে দোল খাচ্ছে, এই যে ড্যাফোডিল ফ্লাওয়ারগুলো। ব্রিজ মানে মৃদুমন্দ বাতাস, মৃদুমন্দ বাতাসে ইন দ্য ব্রিজ। তাহলে এইটা বাতাস কি আর দেখা যায়? বাতাস যখন এই ফুলের গাছের উপর পড়ছে, দোল খাচ্ছে, তখন মনে হচ্ছে বাতাস যাচ্ছে। তাহলে এটা সেন্সড ইমেজ হবে, তাই না? যেটা হৃদয় দিয়ে অনুভব করা যায়। হ্যাঁ, শোনাও যায় না, তারপরে দেখাও যায় না, ধরাও যায় না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সেন্সড ইমেজ গেল। এইবার আমরা বাকি থাকলো কি? হার্ড ইমেজ, যেটা শোনা যায়। তার মানে কবিতায় যেটা তুমি পড়বে, যে ওয়ার্ড বা বাক্য পড়বে, শোনার পরেই তোমার মনের মধ্যে যে ছবিটা ভেসে উঠবে, সেটা হচ্ছে শোনার পরেই যে ছবিটা ভেসে উঠবে, সেটাকেই বলা হচ্ছে হার্ড ইমেজ। তাহলে আমি এখানে কবিতা তো তোমাদের বইয়ে দেওয়া আছে, এখানেও আমি দিয়ে দিয়েছি এই যে ছোট নদী কবিতা। তাহলে ইন দ্য পোয়েম আমাদের ছোট নদী বাই রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, রবীন্দ্রনাথের লেখা আমাদের ছোট নদী কবিতা থেকে, কবিতাটা তোমরা পুরা নিশ্চয়ই পড়েছো, আবারও পড়বে। তাহলে ওখানে দুইটা লাইন বোঝানোর জন্য দিয়েছি, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক। তাহলে যে কিচিমিচি, কিচিমিচি এই বাক্য যখন পড়বে কিচিমিচি, তখন কিচিমিচি কি একটা আওয়াজ কানে ভেসে আসবে না? এই যে শালিক পাখি যখন ডাকে যে আওয়াজ করে, সেটা হচ্ছে কিচিমিচি। তাহলে কবিতা পড়ার সময়, এই বাক্য পড়ার সময় তোমার কি মনে হবে? শালিকের কথা মনে হবে এবং শালিক কিভাবে আওয়াজ করে ডাকে। তাহলে এটা কি হলো? হার্ড ইমেজ। হ্যাঁ, এরপরে কি? রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। তাহলে এই যে রাতে ওঠে শেয়ালের হাঁক, হাঁক মানে শেয়ালের ডাক। তাহলে শেয়ালের হাঁক কথাটা পড়ার পরেই কিন্তু মনে হবে যে শিয়াল কেমন করে কি হুয়া করে ডেকে ওঠে, সেই ছবিটা কিন্তু তোমার মনের মধ্যে ভেসে উঠবে। তাহলে এই যে কবিতা পড়ার সাথে সাথেই যে ইমেজগুলো, ছবিগুলো ভেসে ওঠে, এই তিনটা ভাগে বলা হয় যে সেন্সড ইমেজ, হার্ড ইমেজ, হ্যাঁ, আর একটি ভিজুয়ালাইজড ইমেজ। এই ইমেজের কথাই তোমাকে বর্ণনা করতে বলা হয়েছে। তাহলে হার্ড ইমেজ নিশ্চয়ই বুঝতে পারলে। এরপরে লাস্টে তোমাকে বলা হয়েছিল যে কিভাবে এই ইমেজগুলো তোমাকে কবিতার সাথে তোমাকে সম্পৃক্ত করে, হ্যাঁ, তোমাকে মিলিয়ে দেয়। মানে কবিতা পড়তে পড়তে তোমার কিভাবে এই সম্পর্ক তৈরি হয়ে যায় কবিতার সাথে। তাহলে সেটার বর্ণনা তোমাকে দিতে বলা হয়েছে। তাহলে তুমি সেইভাবে দিতে পারো। যেটা আমরা প্রথমেই পড়লাম যে এই আই ওয়ান্ডার লোনলি অ্যাজ এ ক্লাউড কবিতা, সেই কবিতার নিশ্চয়ই তোমার মনে আছে, আবার পড়ে নিবে, অর্থসহ বলেছি। তাহলে ওখান থেকে তুমি এইভাবে লিখতে পারো, আই ওয়ান্ডার্ড লোনলি অ্যাজ এ ক্লাউড, না, ইন দ্য পোয়েম আই ওয়ান্ডার্ড লোনলি অ্যাজ এ ক্লাউড, আই ওয়ান্ডার লোনলি অ্যাজ এ ক্লাউড কবিতায় দ্য পোয়েট হ্যাজ ইউজড মেনি ইমেজেস, কবি অনেক ইমেজ ব্যবহার করেছেন বা চিত্র ব্যবহার করেছেন, সাচ অ্যাজ ক্লাউড, ভেলস অ্যান্ড হিলস, এগুলো ভিজুয়ালাইজড ইমেজ, তাই না? মনেই তো আছে। গোল্ডেন ড্যাফোডিলস, ইন দ্য ব্রিজ, ইন দ্য এটা হচ্ছে সেন্সড ইমেজ, মানে এটাতে ব্রিজ তো আর চোখে দেখা যায় না, সেটা, এটসেট্রা। হোয়েন আই ওয়াজ রিডিং দ্য পোয়েম, তাহলে এইগুলো ব্যবহার করা হয়েছে। তাহলে এই কবিতার সাথে তোমাকে কিভাবে কানেক্টেড করছে সেটা বর্ণনা করছে। হোয়েন আই ওয়াজ রিডিং দ্য পোয়েম, যখন আমি কবিতাটি পড়ছিলাম, আই ওয়াজ ওয়াচিং, আমি লক্ষ্য করছিলাম, অল দ্য ইমেজেস ইন মাই মাইন্ড, মানে মনের মধ্যে সেই কবিতা পড়ার সময় সেই এই যে ইমেজগুলো আমার মনের মধ্যে ভেসে উঠছিল। হুইচ আর ডেপিক্টেড ইন দ্য পোয়েম, যেগুলো ডেপিক্ট মানে চিত্রিত করা বা বর্ণনা করা, কবিতায় যেগুলো চিত্রিত হয়েছিল। অ্যান্ড এনজয়িং, মানে এই আই ওয়াজ এনজয়িং একটা বাক্যই মিলিয়ে দেওয়া হয়েছে, এবং আমি উপভোগ করছিলাম দ্য বিউটি অফ নেচার। যেহেতু কবিতাটা তোমাকে বেছে নেওয়া হয়েছে নেচারের উপর, সেই জন্য তুমি নেচারকে,
প্রকৃতির সৌন্দর্যকে তুমি এনজয় করছিলে। এই হলো প্রিয় শিক্ষার্থীবৃন্দ সম্ভাব্য উত্তর এইভাবে। তাহলে আমি আশা করি যে এই ধরনের প্রশ্ন, এই ধরনের কবিতা পড়ে ইমেজ সম্পর্কে যে কোনো কিছু লিখতে বললে আশা করি এখন থেকে তোমরা একবারে স্বাচ্ছন্দ্যে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এটা হয়ে গেল। এখন আমাদের কি বাকি থাকলো? এই এক্সপিরিয়েন্স 2 এ আমাদের যে লাস্টে বাকি থাকলো নিউ ওয়ার্ডস। তাহলে আমরা দেখে নিই। অ্যান্টিসিপেশন, প্রত্যাশা বা পূর্বাভাস। সিম্বলাইজ, চিহ্ন দ্বারা প্রকাশ করা, মানে কোনো প্রতীক বা চিহ্ন দ্বারা কোনো কিছু প্রকাশ করা হচ্ছে সিম্বলাইজ। গেস্টার, অঙ্গভঙ্গি। এই যে আমরা শিক্ষকরা যখন কোনো কিছু পড়াই তখন হচ্ছে আমরা নানা রকম অঙ্গভঙ্গি করি। তোমরাও কোনো কিছু বর্ণনা করতে গেলে অঙ্গভঙ্গি করে হাত নাড়াও, হ্যাঁ, মুখ নাড়াও, সেটাকে অঙ্গভঙ্গি বলে। গেস্টার। ট্রানজিশন, স্থানান্তর বা রূপান্তর, একটা জিনিসকে এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর। সেরিনিটি, নির্মলতা, পবিত্রতা, নির্মলতা। এরপরে মর্টালিটি, মরণশীলতা বা মৃত্যুহারও হয়। ইভোকেটিভ, উদ্দীপক, স্মৃতি জাগিয়ে তোলে এমন, অনেক যেটা স্মৃতিকথা জাগিয়ে তোলে সেটা হচ্ছে ইভোকেটিভ। অ্যাবান্ডন্ড মানে পরিত্যক্ত মানে মনে করো একটা জমি অনেক দিন চাষ করা হয় না বা একটা গৃহে অনেক দিন বসবাস করা হয় না, সেটা হচ্ছে অ্যাবান্ডন্ড মানে পরিত্যক্ত। ক্যাপটিভেট, মোহিত করা। এক্সপ্লেনেশন, ব্যাখ্যা। ডিস্ট্র্যাক্ট, বিভ্রান্ত। এরপরে ইমপ্রেশন, ছাপ, গভীর আবেগ বা অনুভূতিও হয়, গভীর অনুভূতি, ইমপ্রেশন, ছাপ। প্রোগ্রেশন, অগ্রগতি। কলাপস, পতন, অবসন্নতা। অনেক বলে না রুগীটা কলাপস করে গেছে, মানে হঠাৎ করে অবসন্ন হয়ে গেছে, হ্যাঁ, অনুভূতি হারিয়ে ফেলেছে। প্রফেশনাল, পেশা সম্বন্ধীয়। ফান্ডামেন্টাল, মৌলিক। কম্প্যাশন মানে সহানুভূতি। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমাদের এক্সপিরিয়েন্স 2 এর লাস্ট অ্যাক্টিভিটি নিয়ে আমাদের আলোচনা হয়ে গেল এবং আশা করি এবং অপেক্ষা থাকো এর পরবর্তী এক্সপিরিয়েন্স 3 থেকে আমরা পরবর্তী ভিডিও আশা করি দেব এবং আশা করি সেই ভিডিওগুলো তোমরা মনোযোগ দিয়ে পড়বে এবং শিখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু সবসময় বলি তাড়াহুড়া করে এই মুখস্থ করে দেখে কিন্তু কোনো লাভ হবে না। তোমাকে যদি তোমার স্কিল ডেভেলপমেন্ট করতে হলে সব কিছু বুঝে পড়তে হবে। আর দি মোর ইউ রিড দি মোর ইউ লার্ন, জানোই তো প্রভাব যে যতই পড়বে ততই শিখবে। তাহলে অধ্যবসায় করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই অধ্যবসায় করছো এবং অনেক শিখছো, নিউ কারিকুলামকে এনজয় করছো। আসলে নিউ কারিকুলামে যদি বুঝে না পারো তাহলে এনজয় করতে পারবে না। নিশ্চয়ই তোমরা করছো এবং ভবিষ্যতে করবে, সেই আশা ব্যক্ত করে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আজকের ভিডিওটি এখানে রাখছি। তোমরা সবাই ভালো থাকো, আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। টিল দেন, গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।